আজকে দাস সিএনসির একদম নিউ লুকিং মেশিন, নিউ 3D, পুরো 3D টাইপ। সামনে যে বর্ডারটা আছে এটা 3D টাইপ, 1325 মডেল। এটা ফুল সার্ভো মেশিন আছে, ফুল সার্ভো, হ্যাঁ, লিড সাইনে ফুল সার্ভো, ঠিক আছে। এটা 3D, এখানে 3D এফেক্ট আছে, 3D লাইট জ্বলবে। দেখুন লুকিংটা দেখেছেন, এত সুন্দর লুকিং প্রথম করা হয়েছে, এত সুন্দর লুকিং প্রথম করা হয়েছে। এই সিগন্যালটাও করা হয়েছে। এটাতে কি হবে, আপনার মেশিনে কখনো প্রবলেম হলে পরে লাল লাইট জ্বলবে এবং বার্জার হবে। আপনি হয়তো মেশিনের থেকে দূরে সরে রয়েছেন, হ্যাঁ, আপনার মেশিনে কখনো প্রবলেম হয়েছে, তখন বার্জার বাড়বে, পিক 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 করে আওয়াজ হবে এবং লাল সিগন্যালটা আপনাকে দেবে। হলুদটা আপনার মেশিন অন করলে জ্বলবে, আর সবুজটা প্রোগ্রামিং চললে পরে জ্বলবে। দেখুন এত সুন্দর লুকিংটা এত সুন্দর লাগছে, সত্যি ধারণা করা যায়। এটা পুরো 3Dতে আমাদের এই এখানে দাসের লোগো আছে। এটা ফুল সার্ভো মোটর আছে, ফুল সার্ভো মোটর দিয়ে মেশিনটা তৈরি করতে। দেখেন কত সুন্দর লুকিং। আমি আপনাদের সামনে এখন অন করে দেখাচ্ছি মেশিন, ঠিক আছে। দেখুন মেশিন অন করছি, ফার্স্ট সিগন্যাল দেবে আপনাকে, ঠিক আছে। এখন মেশিন রান হয়েছে, দেখুন হলুদ সিগন্যাল চলছে, ঠিক আছে। দেখুন 3D গ্রাফিক্স, কি সুন্দর লুকিং, খুব সুন্দর লুকিং। দেখুন এত সুন্দর লুকিং, ঠিক আছে। এইবার আমি মেশিনকে স্টার্ট করব। স্টার্ট করলে তখন যখন প্রোগ্রাম চলবে তখন হলুদ লাইট জ্বলবে। দেখুন আমি মেশিনকে এখন হোমিং করছি, মেশিনের হোম পজিশনে নিচ্ছি। দেখুন মেশিন মুভমেন্ট শুরু হলো, কি সুন্দর গ্রাফিক্স। দেখুন দাস সিএনসি লোগো, গ্রাফিক্স, জেড হোমিং হয়ে গেল, এক্স আর ওয়াই হোমিং হচ্ছে। দেখুন হ্যান্ডেলটাও NK015 আছে, কত সুন্দর লুকিং। দেখুন আর আমাদের ব্র্যান্ডের আইএসও কোম্পানি, আমরা কিন্তু একটা আইএসও কোম্পানি, এত মেশিন তৈরি হচ্ছে, এত মেশিন, হ্যাঁ। ঠিক আছে, মেশিন হোমিং হয়ে গেছে। আমি মেশিনকে এখন ওয়াই এর দিকে মুভমেন্ট করাচ্ছি, এক্স এর দিকে মুভমেন্ট করাচ্ছি, জেড এর দিকে নামাচ্ছি। আমি এখন X0 Y0 করলাম, জবে Z0 করলাম। আমি এখন মেশিন প্রোগ্রাম স্টার্ট করব। এখানে পেন ড্রাইভ রয়েছে, পেন ড্রাইভ থেকে প্রোগ্রাম স্টার্ট করছি। দেখুন হলুদ সবুজ লাইট জ্বলতে শুরু করে দেবে, স্টার্টিং এর সময় সবুজ লাইট জ্বলবে। দাস সিএনসি এত সুন্দর মেশিন দিতে পারবে আপনাকে, এত সুন্দর মেশিন লুকিং, পুরো এখানে মেশিন তৈরি, লুকিং এর এত সুন্দর মেশিন। এই যে মেশিনটা যাবে, এটা নাগাল্যান্ডের আমাদের একটা পার্টি, আমাদের আগের মেশিনও নিয়েছেন, কিছু মাত্র 3 মাস হয়েছে, উনি আবার মেশিন একটা বুক করেছেন, তার জন্য স্পেশাল ওনার লুকিং করা হয়েছে। আরেকটা যাচ্ছে, সেকেন্ড মেশিন ওনার যাচ্ছে। দেখুন মেশিনে সিগন্যাল আছে, মেশিনে কখনো প্রবলেম হলে পরে লাল সিগন্যাল দেবে, চলতে চলতে কখনো মেশিনে প্রবলেম হলে পরে লাল সিগন্যাল দেবে। দেখুন 1325, এটা 1325 মডেল, ঠিক আছে। আমাদের কাছে 1425 পাবেন, 1325 পাবেন, 1525 পাবেন। এটা লুকিং, 3D লুকিং। দেখুন এত সুন্দর লুকিং।
দেখুন মেশিন চালু আছে। আমাদের মেশিনে কাপলিং আছে, কাপলিংয়ের জন্য যে এখানে ব্রেক মোটর আছে। আর একটা জিনিস হচ্ছে শুধু ব্রেক মোটর না, আমাদের ব্রেক মোটরের সাথেও একটা পার্টস লাগানো আছে, যেটাতে আপনার ব্রেক মোটরকে মুভমেন্ট করতে খুব সাহায্য রিলিজ